দিনের অধিকাংশ সময় ব্যয় হয় কিচেনের মধ্যে, তাই কিচেনটা যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং অর্গানাইজ থাকবে তত রান্না করতে অনেক সুবিধা হয়। তো হ্যালো এভরিওয়ান, আমি হলি। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ওয়েলকাম জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিচেন ডিপ ক্লিনিং এর একটি ভিডিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং এই ভিডিওর মধ্যে আমি কিছু টিপসও বলবো এবং কিছু ডিআইওয়াই দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আমি প্রথমে একটা বাটির মধ্যে হাত ছোঁয়া গরম জলের মধ্যে হালকা ডিটারজেন্ট দিয়ে নতুন স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। আমি মাসে একবারই কিচেন ডিপ ক্লিন করি, প্রত্যেক সপ্তাহে করি না। প্রত্যেক সপ্তাহে তো নর্মাল এরকম পরিষ্কার করাই হয়, বাট মাসে একবার আমি পুরোটা সুন্দরভাবে পরিষ্কার করি। এই যে তোমরা সাদা সাদা ট্রেটা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি একটা পারফিউম কেনা হয়েছিল, তার পারফিউমের বক্স ছিল। তো সেটাকে আমি যে স্টিকি পেপারগুলো পাওয়া যায় ওগুলোকে ভালো করে স্টিক করে তারপরে এটাকে আমি অ্যাজ আ হোল্ডার হিসেবে ব্যবহার করেছি। আইডিয়াটা ভালো না? তো হ্যাঁ, আর যে হলুদ হলুদ সেরামিকের কৌটোগুলো দেখতে পাচ্ছ, ওটা অ্যাকচুয়ালি সেই দিন যে মেলাতে গেছিলাম সেখান থেকে আমি কিনেছিলাম। তো হ্যাঁ, যে জায়গাটা দেখতে কতটা অর্গানাইজ লাগছে, তাই না? তো আমি পুরোটা একেবারে করছি না, একটু একটু সরাচ্ছি এবং একটু একটু ক্লিন করছি। প্রত্যেকদিন আমরা মিক্সি ব্যবহার করি, বা মিক্সির নিচেও অনেক নোংরা জমে যায়, সেটা পরিষ্কার করা হয় না। তাই ওটাও আমি ভালো করে সরিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি।